my God, very sadly news that old woman died in gas cylinder blast at Purbo Surendanagar Sundarban rural area, PS Pathar Pratima. A old woman who get server burns when an LPG cylinder exploded in the kitchen at a house on August 13. We are directly connected to social worker, local social worker Ardindu Mia. He said that স্থানটা হচ্ছে পূর্ব সুরেন্দ্রনগর ইন্দিরা রাজি মোড়, যার ঘরে আগুন ধরেছেন বনমালী ঘরুই আর এক্স প্রধান বনমালী ঘরুই। পূর্ব সুরেন্দ্রনগর ইন্দিরা রাজি মোড়। আমি অর্ধেন্দু ভূঁইয়া, স্থানীয় বাড়ি আমার। এই মোড়ে আমার দোকান আছে। এই ঘরটা ওই আমাদের এক্স প্রধান বনমালী ঘরুই ওই 7টার দিকে, আনুমানিক 7টায় ওই গ্যাস সিলিন্ডারে লিক হয়ে আগুনটা ধরার পরে মানে জ্বলতে জ্বলতে আমরা ওই বাস্ট হয়ে মোটামুটি পুরো ঘরটাই ভিতরে মানে বাস্ট হয়ে ঘরটাই পুরোটাই নষ্ট হয়ে গেছে আর কি। আর ওই ছাদটা ছিল কাঠের, আর ভিতরে ফ্রিজ, খাট, গদি, আলমারি যা ছিল কিছুই নেই। আমাদের থানায় খবর দেওয়ার সঙ্গে সঙ্গে থানা প্রশাসনের মেজবাবু এবং আমরা অনেক